वेलकम टू दिशार एग्जाम गाइड। प्रिय उच्च माध्यमिक परीक्षार्थी बंधुरा, तुम्हारा जरा 2022 साले उच्च माध्यमिक परीक्षा दिच्छ तादेर जोन्नो ए भिडियोटिते आमी आलोचना करते चलेछि बांगला विषयेर अति संक्षिप्त प्रश्नोत्तर बा एसएक्यू, जेगुली 100% कमन योग्य तुम्हारे ये फाइनल परीक्षा अर्थात 2022 साले उच्च माध्यमिक फाइनल परीक्षा। ताई देरी ना करे प्रत्येकटी प्रश्न और तार उत्तरगुलो देखे नाओ। प्रथम भात गल्प थेके जे प्रश्नगुलो तुम्हारा देखते हबे, एक ताश पिटानो छेलेगुली अस्वस्तिते पड़े, केन छेलेगुली अस्वस्तिते छिल अन्सार देखे नाओ। झड़े जले उत्सवे सर्वनाश होयेछे, तार मानुष भेसे गेछे, सेजन्य से कांदछे, कान्नार ई कारण शुने ताश पिटानो छेलेगुली अस्वस्तिते पड़े। दुई शोशुरेर घरे नार्स, नार्स काके बोले, विशेष प्रशिक्षण प्राप्त रोगीर सेविका के नार्स बोले। तीन नम्बर प्रश्न, गरीबेर कतरेरा सस्ता देखे, के काके कादेर प्रसंगे एई कथा बोलेछिलो। आंसर, महाश्वेता देवीर भातकल्पेर बासिनी उत्सवके बड़ो बाड़ीर मानुषजनदेर सम्बन्धे एई कथा बोलेछिलो। चार, तार जन्य दई पेते इसबगुल दिए शरबत करे दीते हतो, कार जन्य के शरबत करे दीते। भात गल्पे बड़ो बाड़ीर बड़ो बहू शशुर मशाइयेर जन्य शरबत करे दीते। पाँच नम्बर प्रश्न, बाधाय थाके अथच भातेर आहिंके एतखानि, आहिंके शब्देर अर्थ कि? एखाने आहिंके शब्देर अर्थ हलो आकांक्षा। छय नम्बर प्रश्न, उत्सव के जेलखाना क्यों नहीं जावा? उत्तर, उत्सव भात खावार जन्य बड़ो बाड़ी भात शुद्ध पितलेर डेकची निये स्टेशने चले गिएछिलो, ताते लोकेरा उत्सव के चुरीर अपबाद दिए जेले निये गिएछिलो। सात, लोकटा चाहनी बड़ो बाड़ीर बड़ो बउयेर प्रथम थेके भालो लागेनि, भालो ना लागार कारण कि? आंसर, लोकटा चाहनी खूब उग्र छिलो बोले बड़ो बाड़ीर बड़ो बउयेर भालो लागेनि। आठ, तोमार शोशुरी मरते बसेछे बाछा, कथाटी जिनि जाके बोलेछेन उभयेर मध्ये सम्पर्क कि? कथाटी जिनि जाके बोलेछेन उभयेर मध्ये पिसी शाशुड़ीर ओ भाईपो बहु सम्पर्क। नय, तोमरा राग करो ना केन, केन के कादेर उद्देश्ये एई कथा बोलेछिल? आंसर, आलोच्य कथाटी उत्सव तार स्त्री सन्तानदेर उद्देश्ये बोलेछिल। दश, तांत्रिकेर होम यज्ञ प्रस्तुतिर वर्णना दाओ। आंसर, पाँच प्रकार गाछेर काठ प्रतिटा आधमन करे, कालो बिड़ालेर लोम, शशान थेके बाली, बेश्यार घर थेके आनते हबे हाथ आर्शि। एगारो, चोख ठिकरे आसे तार कि देखे, कार चोख ठिकरे आसे? उत्तर, पाँच रकमें चाल देखे उत्सवें चोख ठीक आसे मान बैरिए आसे। एबार भारतवर्ष गल्प थेके जे प्रश्नगुलो तोमादेर पढ़ते हबे, एक चायेर दोकाने आड्डा दीते दीते ग्रामबासीरा कीसेर प्रतीक्षा करछिलो? आंसर, चायेर दोकाने आड्डा दीते दीते ग्रामबासीरा रोज झलमल एकटा दिनेर प्रतीक्षा करछिलो। दुई, बोझा गेल बुढ़ीर ए अभिज्ञता प्रचुर आछे, बुढ़ीर की अभिज्ञता होयेछिलो? गाछेर मोटा शिकड़े बसे शिकड़ेर पिछने गाछेर खोदले पीठ ठेकिए पा छड़िए बसार অভিজ্ঞতা বুড়ির আছে। তিন, তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলতে থাকলো, কি বিষয়ে? কাদের মধ্যে তর্কাতর্কি উত্তেজনা ও হল্লা চলছিল? সমাজ সচেতন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত ভারতবাসী গল্পে একটি চেতনাহীন বৃদ্ধা হিন্দু না মুসলমান এ বিষয়কে কেন্দ্র করে হিন্দু মুসলমানের মধ্যে তর্কাতর্কি উত্তেজনা হল্লা চলছিল। চার নম্বর প্রশ্ন, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, অদ্ভুত দৃশ্যটি কি? অ্যান্সার, সকালে যে বুড়ির মৃতদেহ গ্রামের যুবকরা নদীর তীরে ফেলে দিয়ে এসেছিল, বিকেলে মাঠ পেরিয়ে মুসলমানরা সেই দেহকেই চ্যাং দোলায় বহন করে আনছে। পাস, নিবারণ বাগদি রাগি লোক, নিবারণ বাগদি আগে কি করত? অ্যান্সার, নিবারণ বাগদি একসময় দাগি ডাকাত ছিল, ডাকাতি করত। ছয়, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে
বলা হয় কি? উত্তর, দেখো, বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে ফাঁপি বলা হয়। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে ফাঁপি বলা হয়। বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে ফাঁপি বলা হয়। পৌষে বাতলা সম্পর্কে গ্রামের ডাক পুরুষের পুরনো বচনটি কি? অ্যান্সার, পৌষে বাতলা সম্পর্কে ডাক পুরুষের পুরনো বচন হল শনিতে মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব তিন, এক এক দিন বৃষ্টি হবে। আর সেটাই সবাইকে অবাক করেছিল। কোন ঘটনা সবাইকে অবাক করেছিল? অ্যান্সার, দেখো, থুরথুরে কুজো ভিকিরি বুড়ি ওই দুর্যোগে কীভাবে বেঁচে মরতে হেঁটে চায়ের দোকানে আসতে পারে সেটাই সবাইকে অবাক করেছিল। নয়, নাপিত ন করি বুড়িকে কি বলতে শুনেছিল? অ্যান্সার, নাপিত ন করি বুড়িকে হরিবল হরিবল বলতে শুনেছিল। এবার আমরা কবিতা থেকে দেখব রূপনারায়ণের কুলে থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। এক, চিনিলাম আপনারে, কবি আপনাকে কিভাবে চিনেছিলেন? উত্তর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন তিনি আঘাতের মধ্য দিয়ে বেদনার মধ্য দিয়ে নিজের স্বরূপকে চিনতে পেরেছিলেন। দুই নম্বর প্রশ্ন, রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, কে রূপনারায়ণের কুলে জেগে উঠেছিলেন? অ্যান্সার, কবি রবীন্দ্রনাথ ঠাকুর রূপনারায়ণের কুলে জেগে উঠেছিলেন। তিন নম্বর প্রশ্ন, সত্যের দারুণ মূল্য বলতে কবি কি বুঝিয়েছেন? অ্যান্সার, মৃত্যু পথযাত্রী কবি জগৎকে সত্য হিসেবে দেখেছেন, দুঃখের তপস্যায় তিনি নিজেকে চিনেছেন, সত্যের সাধনা যে কত কঠিন এবং তার জন্য কতখানি ত্যাগ করতে হয় সেই উপলব্ধিকে ব্যক্ত করতে গিয়ে উদ্ধৃত উক্তিটি করেছেন কবি। চার, রক্তের অক্ষরে দেখিলাম, রক্তের অক্ষরে কবি কি দেখেছিলেন? অ্যান্সার, কবি রবীন্দ্রনাথ ঠাকুর রক্তের অক্ষরে দেখেছিলেন তার আত্মরূপ অর্থাৎ আপনার রূপ দেখেছিলেন রক্তের অক্ষরে। পাঁচ নম্বর প্রশ্ন, আমৃত দুঃখের তপস্যায় জীবন, জীবনকে দুঃখের তপস্যা বলা হয়েছে কেন? রবীন্দ্রনাথ ঠাকুর জানতেন জীবনে দুঃখের আধার রাত্রি বারবার ঘনিয়ে আসে, কোনো এক অদৃশ্য নাগ পাশে আমরা বাধা পড়ে থাকি, ফলে আমাদের শাস্তি বিঘ্নিত হয়, এজন্য কবি জীবনকে দুঃখের তপস্যা বলেছেন। ছয় নম্বর প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, এখানে সে বলতে কার কথা বলা হয়েছে? শেষ লেখা কাব্যের অন্তর্গত রূপনারায়ণের কুলে নামাঙ্কিত কবিতায় সে বলতে কঠিনের কথা বলা হয়েছে। সাত নম্বর প্রশ্ন, সত্য যে কঠিন, কবি সত্যকে কঠিন বলেছেন কেন? অ্যান্সার, কবি রবীন্দ্রনাথ ঠাকুর সত্যকে উপলব্ধি করেছেন কঠিন আঘাত ও চরম বেদনার মধ্য দিয়ে, তাই যে জীবন সাধারণ কল্পনায় আসে, যে জীবন রোমান্টিক স্বপ্নবিলাসের, সেই জীবনকে প্রত্যাশা করেননি কবি, তাই সত্যকে তিনি খুঁজেছেন কঠিনের মধ্যে। আমি দেখি কবিতা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। এক, আমি দেখি কবিতা অনুযায়ী গাছের কি দেহের উপকার সাধন করে, গাছেরা কি দেহের উপকার সাধন করে? অ্যান্সার, আমি দেখি কবিতা অনুযায়ী গাছের সবুজ দেহের উপকার সাধন করে। দুই, সবুজের অনটন ঘটে কোথায়, কেন সবুজের অনটন ঘটে? অ্যান্সার, আধুনিক নগর সভ্যতা প্রতিনিয়ত প্রকৃতিকে ধ্বংস করে, আগ্রাসী এই নাগরিক সভ্যতা হাঁ করে সবুজ খায় বলেই প্রকৃতির বুকে এবং কবি মনে সবুজের অনটন ঘটে। তিন, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহে কি কামনা করেছে, কবির চোখ ও দেহ কি কামনা করেছে? আধুনিক নাগরিক সভ্যতার বিবর্ণ যান্ত্রিকতায় বন্দি কবির চোখ এবং দেহ আন্তরিকভাবে আবার সজীব প্রাণময় হয়ে ওঠার জন্যই গাছের সবুজ কামনা করেছে। চার নম্বর প্রশ্ন, তাই বলি গাছ তুলে আনো, কে কেন গাছ তুলে আনতে বলেছেন? অ্যান্সার, শহরের মানুষ গাছ কেটে ঘর তৈরি করার ফলে সবুজ পরিবেশের ভারসাম্য নষ্ট করে ফেলে, সবুজের অনটন রোধ করার জন্য কবি শক্তি চট্টোপাধ্যায় গাছ তুলে এনে বাগানে বসাতে বলেছেন। মহুয়ার দেশ থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, দেখো, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির কাছে আসে? অ্যান্সার, মহুয়ার দেশ কবিতা অনুসারে মধ্যবিত্ত শহরে জীবনে সভ্যতা এবং হতশ্রী ছবি যেন ধোয়ার বঙ্কিম নিঃশ্বাসের মতো ঘুরে ফিরে আসে। দুই নম্বর প্রশ্ন,
মহুয়ার দেশ কবিতায় কবি সমর সেন মহুয়ার দেশ বলতে কোন স্থানকে বুঝিয়েছেন? অ্যান্সার, মহুয়ার দেশ কবিতায় মহুয়ার দেশ বলতে কবি সাঁওতাল পরগনাকে বুঝিয়েছেন। তিন, আর আগুন লাগে কখন কোথায় আগুন লাগে? সমর সেনের মহুয়ার দেশ কবিতায় জলের অন্ধকারে ধূসর ফেনায়। চার, গভীর বিশাল শব্দ কি গভীর এবং সেখানে কিসের শব্দ? কবি সমর সেনের মহুয়ার দেশ কবিতায় বর্ণিত কয়লা খনির গভীর এবং সেখানে খনি গর্ভ থেকে কয়লা উত্তোলনের উৎকট যান্ত্রিক শব্দ ধ্বনিত হয়। পাঁচ নম্বর প্রশ্ন, দেবদারুর দীর্ঘ রহস্য বলার কারণ কি? অ্যান্সার, সমর সেন মহুয়ার দেশ কবিতায় দেবদারু গাছের ছায় পরিপূর্ণ রহস্যময় বিস্তৃত ও সৌন্দর্যের ছবি প্রশ্নোদ্ধৃত অংশটির মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। ছয়, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? অ্যান্সার, আলোচ্য অংশে মহুয়ার দেশের অধিবাসী অবসন্ন মানুষের কথা বলা হয়েছে। সাত, মহুয়া দেশের মানুষদের ঘুমহীন চোখে দেখা যায়, ঘুমহীন চোখে কি দেখা যায়? অ্যান্সার, মহুয়ার দেশের মানুষদের ঘুমহীন চোখে দেখা যায় ক্লান্ত দুঃস্বপ্ন। আট, নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি কি শোনার কথা বলা হয়েছে? অ্যান্সার, এখানে কয়লা খনির বিশাল শব্দের কথা বলা হয়েছে। নয়, সন্ধ্যার জলস্রোতে উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? অ্যান্সার, সন্ধ্যার জলস্রোতে অস্তান্মুখ সূর্য উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। দশ নম্বর প্রশ্ন, অলস সূর্য দেয় একে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কোন কবিতার অংশ? অ্যান্সার, আলোচ্য অংশটি সমর সেন রচিত মহুয়ার দেশ শীর্ষক কবিতা থেকে নেওয়া হয়েছে। ১৩, অলস সূর্য দেয় একে, অলস সূর্য কি আঁকে, সূর্যকে অলস বলার কারণ কি? অ্যান্সার, অলস সূর্য সন্ধ্যার জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়, অস্তগামী সূর্যের দীপ্তি স্তিমিত বলেই সন্ধ্যার সূর্যকে অলস বলা হয়েছে। রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে উৎস নির্দেশ করো, আলোচ্য অংশটি কবি সমর সেনের মহুয়ার দেশ শীর্ষক কবিতা থেকে নেওয়া হয়েছে। ১৫, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে বলতে কী বোঝানো হয়েছে? ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে স্বপ্নময় প্রকৃতি প্রধান মহুয়ার দেশের বিপরীত কয়লা খনি থেকে উঠে আসা নাগরিক সভ্যতার বিষ বাষ্পের কথা বোঝানো হয়েছে। ১৬, মহুয়ার দেশ কবিতায় অবসন্ন মানুষের শরীরে কি দেখা যায়? অ্যান্সার দেখে নাও, কবি সমর সেনের মহুয়ার দেশ কবিতায় অবসন্ন মানুষের শরীরে ধুলোর কলঙ্ক দেখা যায়। ১৭ নম্বর প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া, মহুয়া ফুল, এখানে মহুয়া ফুল কিসের প্রতীক? অ্যান্সার, আলোচ্য পঙ্ক্তিতে উল্লেখিত মহুয়া ফুল রোমান্টিক উপাদানের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে, যে রোমান্টিক উপাদান কবির জীবনে ক্লান্তি অপনোদন করতে পারবে। ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, আমি কি তাকাবো আকাশের দিকে একথা বলার কারণ কি? অ্যান্সার, প্রতিবাদী কবি মৃদুল দাশগুপ্ত নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে পাওয়া মেয়েটির পাশে না দাঁড়িয়ে তাকে উপেক্ষা করে বিচার যাওয়ার জন্য আকাশের দিকে তাকাতে পারেন না, এ প্রসঙ্গেই উক্তিটি করেছেন। দুই নম্বর প্রশ্ন, কেন তবে লেখা কেন গান গাওয়া কবির এমন উক্তির কারণ কি? কবি শিল্পীরা ক্রন্দনরত জননীর পাশে না দাঁড়ালে তাদের গান গাওয়া লেখালেখি বৃথা, একথা বলার জন্য কবি আলোচ্য উক্তিটি করেছেন। তিন, আমি তা পারি না কে কি পারেন না, প্রতিবাদী কবি মৃদুল দাশগুপ্ত ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় ছিন্ন ভিন্ন নিখোঁজ মেয়েটিকে জঙ্গলে পেয়ে আকাশের দিকে তাকিয়ে বিধির কাছে বিচার চাইতে পারেন না, ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবি কী কী ব্যর্থ বলে মনে করেছেন? ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবি মনে করেন তার লেখাজোখা গান গাওয়া আঁকা কি সবই ব্যর্থ। পাঁচ, কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ কোন মানসিক যন্ত্রণা থেকে কবি একথা বলেছেন? অ্যান্সার,
নিহত ভাইয়ের শবদেহ দেখে প্রতিবাদ জানাতে না পারার ক্রোধ কবির মানসিক যন্ত্রণার কারণ। ওই মানসিক যন্ত্রণার ফলে কবির এই উক্তি। এবার বিভাব নাটক থেকে আমরা দেখব যে প্রশ্নগুলো পড়তে হবে। এক, বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন? বিভাব নাটকে অমর গাঙ্গুলি বহুরূপী নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন। বন্ধুরা এটা ঠিক করে তোমরা নিও। বহুরূপী নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন। দুই, এই রে পুলিশ আসছে লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? চাল চাই কাপড় চাই ইত্যাদি স্লোগান দিতে দিতে মেয়ে পুরুষের শোভাযাত্রা এলে তা বন্ধ করার জন্য পুলিশ আসে। দুই, ওহ দাতাকর্ণ যে কে কাকে দাতাকর্ণ বলেছেন? বিভাব নাটকে সৌম্য মিত্র অমর গাঙ্গুলিকে দাতাকর্ণ বলেছেন। চার, তুমি যে আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার কে কাকে কথা বলেছে? বিভাব নাটক থেকে সংগৃহীত নাট্যাংশটিতে বৌদি উক্ত কথাগুলি সৌম্য মিত্রকে বলেছে, উত্তরে বলেছে। পাস, কে আপ দেখতে নেই চোখ খুলে চলতে জানেন না? কে কাকে কেন এ কথা বলেছে? বিভাব নাটকের লাভ সিনে অভিনয় করার সময় নায়ক সৌম্য মিত্র নায়িকা বৌদিকে মাঝ রাস্তায় ধাক্কা দিলে বৌদি সৌম্য মিত্রকে এ কথা বলেছে। ছয়, স্ত্রীর দুঃখটাই প্রধান সেখানে, কোথায় স্ত্রীর দুঃখই প্রধান? অ্যান্সার, বিভাব নাটকে কাবুকি থিয়েটারের যে আর্টিস্টি এবং কাল্পনিক মৃত্যুর কথা বলা হয়েছে সেই কাল্পনিক মৃত্যুতে স্ত্রীর দুঃখটাই প্রধান। নানা রঙের দিন, কাম অন কুইক, মোহাম্মদের ক্যাশটাও দাও তো। মোহাম্মদকে কে ক্যাশ দিয়েছিল? মোহাম্মদ হলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র, মোহাম্মদের কোপ্রমটার কালীনাথ সেন। দুই, বাহ বাহ বুড্ডা আচ্ছা হিকিয়া কে কাকে কথা বলেছিলেন? নানা রঙের দিন নাটকে আলোচ্য কথাগুলি রজনী রামব্রিজকে বলেছেন। তিন, ও কি বললো জানো? এখানে ও বলতে কার কথা বলা হয়েছে, কাকে কি বলেছিল? নানা রঙের দিন নাট্যাংশ থেকে উদ্ধৃতাংশটিতে রজনীর প্রেমিকার কথা বলা হয়েছে। রজনী তাকে বিয়ে করতে চাইলে সে রজনীকে অভিনয় পেশা ত্যাগ করতে বলেছিল। চার, তখন মনে মনে কত আশা কত প্ল্যান, সে কে কিসের আশা প্রকাশ করেছিলেন? নানা রঙের দিন নাটকে তরুণ রজনী অভিনয় জীবনে একটি মেয়ের প্রেমে পড়েছিলেন, সেই মেয়েটিকে বিয়ে করার আশা বা প্ল্যানের কথাই এখানে বলা হয়েছে। এখানে মেয়ের প্রেমে পড়েছিলেন হবে, ঠিক আছে। এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? যার প্রতিভা আছে বয়স তার প্রতিবন্ধক হয় না, বয়সে তার কিছু যায় আসে না, বয়সে তার কিছু যায় আসে না, এটাই তো জীবনের সত্য। এটাই এই সত্যই উপলব্ধি করেছে হয়েছে রজনীকান্তের। ছয়, মৃত্যু ভয়ের ওপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে। যেমন শিল্পকে ভালোবেসেছে সে বার্ধক্য একাকিত্ব রোগকে মৃত্যু ভয়কেও হাসতে হাসতে ডাকাতি করতে পারে, তাহলে কে ডাকাতি করতে পারে? প্রশ্ন সাত নম্বর, যা করেছি ধর্মের জন্য কে কি করেছিলেন? নানা রঙের দিন নাটকের নাট্যকার অজিতেশ মুখোপাধ্যায় শাহজাহান নাটকের প্রসঙ্গ উত্থাপন করেছেন। নাটকটিতে দেখা যায় ঔরঙ্গজেবের ধর্মের জন্য সকলকে খুন করে সিংহাসন দখল করেছিল। পড়তে জানে এমন এক মজুরির প্রশ্ন থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। ভারত জয় করেছিল আলেকজান্ডার, এই ইতিহাসকে কিভাবে দেখেছেন কবি? অ্যান্সার, আলেকজান্ডার ভারত জয় করেছিলেন একথা ইতিহাস স্বীকৃত, কিন্তু আলেকজান্ডারের এই কৃতিত্ব তার একা ছিল না, যে সাধারণ সৈনিকদের নির্ভীকতায় ও আত্মদানে ভারত বিজয় সম্ভব হয়েছিল ইতিহাস তাদের মনে রাখেনি। দুই, কাদের জয় করলো সিজার? সিজার কে? তিনি কাদের জয় করেছিলেন? সিজার প্রবল শক্তিমান রোম সম্রাট, জন্ম 100 খ্রিস্টপূর্বাব্দে ফরাসি দেশের আদি অধিবাসী দুর্ধর্ষ গল উপজাতিদের জয় করেছিলেন রোম সম্রাট সিজার। তিন, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব কেন? ফিলিপ কেঁদেছিল, আর্মাডা ছিল স্পেন সম্রাট ফিলিপের গর্বস্বরূপ, ব্রিটিশ রণতরী বাহিনীর হাতে আর্মাডা বিধ্বস্ত হয়, ফলে ফিলিপের শোক ও পরিতাপের শেষ ছিল না। কে আবার গড়ে তুলল এতবার?
কি গড়ে তোলার কথা বলা হয়েছে? আলোচ্য পঙ্ক্তিটিতে ব্যাবিলন সভ্যতা গড়ে তোলার কথা বলা হয়েছে। পাঁচ, রাজারা কি পাথর খাড়ে করে আনত? উক্তিটির দ্বারা কি বোঝানো হয়েছে? উদ্ধৃতাংশটির দ্বারা বোঝানো হয়েছে যে থিসের নির্মাণ কর্মে রাজাদের কোনো থিপসের নির্মাণ কর্মে রাজাদের কোনো সক্রিয় ভূমিকা ছিল না। বন্ধুরা, এটা থিসের হয়েছে, থিপসের লিখবেন। অলৌকিক, ওর কাছে জল পেতে পারো, অলৌকিক গল্প থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। কার কাছে জল পাওয়া যেতে পারে, জলের প্রয়োজন হয়েছিল কেন? জনৈক দরবেশ বলি কান্ধারির কাছে জল পাওয়া যেতে পারে, গুরু নানকের শিষ্য মর্দানা পিপাসার্থ ছিলেন, তাই তার জন্য জলের প্রয়োজন ছিল। দুই, মর্দানা কে ছিলেন? মর্দানা ছিলেন গুরু নানকের একজন অত্যন্ত প্রিয় ভাজন শিষ্য। তিন, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কী দেখা গিয়েছিল? গুরু নানক শিষ্য মর্দানাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথর তুলতে দেখা গেল জলের ঝর্ণা বেরিয়ে এসেছে। গল্পটা মনে পড়লে হাসি পেত। কোন গল্পের কথা বলা হয়েছে? গুরু নানক হাত দিয়ে পাথরের চাঙড় থামিয়ে দিয়েছিলেন, এই গল্পটি মনে পড়লেই লেখকের হাসি পেত। পাঁচ, গল্পটা বার কয়েক গুরুদ্বারাতেও শুনেছি, কোন গল্পের কথা বলা হয়েছে? গুরু নানক হাত দিয়ে পাথরের চাঙড় থামিয়ে দিয়েছিলেন, এই গল্পের কথাই উদ্ধৃতাংশটিতে বলা হয়েছে। ছয়, চোখের জলটা তাদের জন্য, এখানে কাদের কথা বলা হয়েছে? আলোচ্য বাক্যটিতে যারা জীবনকে তুচ্ছ করে ট্রেন থামিয়েছিল তাদের কথা বলা হয়েছে। তারপর গুরু নানক ঘুরতে ঘুরতে এসে পৌঁছলেন, উক্তিটি কার? আলোচ্য উক্তিটি গল্পকারের মায়ের। আট, আমি কাফের শিশুকে এক গণ্ডুষ জল দেব না, কে কাকে কাফের বলেছে? অলৌকিক গল্প থেকে সংকলিত উদ্ধৃতাংশটিতে বলি কান্ধারী গুরু নানককে কাফের বলেছে। এবার দেখো বাংলা সাহিত্যের ইতিহাস ও ভাষা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। ধ্বনিতত্ত্ব থেকে দেখো, মৌলিক স্বরধ্বনি কাকে বলে? একটি উদাহরণ দাও। যে স্বরধ্বনিকে ভাঙা যায় না তাকে মৌলিক স্বরধ্বনি বলে। বাংলায় 11টি স্বরধ্বনির মধ্যে 7টি স্বরধ্বনিকে মৌলিক স্বরধ্বনি বলা হয়। উদাহরণ, অ আ রস্বই রস্বু এবং ও, এ এবং ও। ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য কি? বাকযন্ত্রের সাহায্যে আমরা যা উচ্চারণ করি তা হলো ধ্বনি, অন্যদিকে ধ্বনির লিখিত রূপ হলো বর্ণ, এটাই হচ্ছে পার্থক্য। তিন, ঘোষী ভবন কাকে বলে? কোনো কোনো সময় অঘোষ ধ্বনি উচ্চারণকালে ঘোষ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, একে ঘোষী ভবন বলে। যেমন কাক থেকে কাক, শাক থেকে শাক। চার, লোক নিরুক্তি কাকে বলে? উদাহরণ দাও। দীর্ঘ সময় ধরে ভিন্ন ভাষা সংযোগ এবং পারিপার্শ্বিক সাংস্কৃতিক আদান প্রদানের ফলে কোনো একটি শব্দ অন্য একটি শব্দের দ্বারা প্রতিস্থাপিত হওয়ায় ফলে নতুন শব্দটি আমাদের কাছে পরিচিত ও জনপ্রিয় হয়ে ওঠে, তখন তাকে লোক নিরুক্তি বলে। যেমন আর্ম চেয়ার থেকে আরাম চেয়ার। বাক্যতত্ত্ব থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, অর্থগত দিক থেকে বাংলা বাক্যকে মূল কয়টি ভাগে ভাগ করা যায় এবং কী কী? অর্থগত দিক থেকে বাংলা বাক্যকে চার ভাগে ভাগ করা যায়, তাহলে নির্দেশক, প্রশ্নবাচক, বিষয়বাচক এবং অনুজ্ঞাবাচক। দুই, সরল বাক্যে কয়টি উদ্দেশ্য কয়টি বিধেয় থাকে? অ্যান্সার, সরল বাক্যে একটি উদ্দেশ্য এবং একটি বিধেয় থাকে। তিন, বাক্য গঠনে কয়টি নিয়ম ও কী কী? বাক্য গঠনে দুটি নিয়ম, পদের ক্রম এবং এক পদের সঙ্গে অন্য পদের সম্পর্ক। রূপতত্ত্ব, সহরূপ কী? রূপের অর্থ না বদলে যখন রূপের বৈচিত্র্য দেখা যায় তখন সেই বৈচিত্র্যকে সহরূপ বলে। দুই, পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাজকে কয়ভাবে ভাগ করা যায়? অ্যান্সার, পদ গঠনের চরিত্রের ভিন্নতা অনুযায়ী সমাজকে তিন ভাগে ভাগ করা যায়, যথাক্রমে দ্বন্দ্ব সমাস, খ ব্যাখ্যামূলক সমাস, গ বর্ণনামূলক সমাস। তিন, প্রত্যয় কাকে বলে? প্রত্যয় হলো ধ্বনি। প্রত্যয় হলো ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে যা পদ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন পদ গঠন করে। কখনো কখনো পদের পরিবর্তনও করে বলে তাকে প্রত্যয় বলে। উপসর্গ কাকে বলে? উপসর্গ এক ধরনের অব্যয় যা শব্দের আগে বসে তার অর্থ পরিবর্তন করে। উপসর্গকে অনেক সময় পদের আদিতে বসার তদ্ধিত প্রত্যয়ও বলা হয়। পাঁচ, জোর কলম শব্দ কাকে বলে? উত্তর, দেখো কখনো কখনো একই ভাষার ভিন্ন ভিন্ন ভাষার দুটি পৃথক কাটা শব্দ জোড়া করে যে শব্দ তৈরি হয় তাকে জোর কলম শব্দ বলে। যেমন ধোয়া যোগ কুয়াশা ধোয়াশা, টাইগার যোগ লায়ন সমান সমান হয় টাইগার। ছয়, অবস্থান অনুযায়ী প্রত্যয় কয় প্রকার ও কী কী? অবস্থান অনুযায়ী প্রত্যয় দুই প্রকার, যথাক্রমে কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়।
দুটি পরাধীন রূপমূলের উদাহরণ দাও। পরাধীন রূপমূল স্বাধীন রূপমূলের সঙ্গে যুক্ত থাকে, এর একক ব্যবহার নেই, যেমন মানুষকে, কে এখানে পরাধীন রূপমূল, মাছওয়ালা, ওয়ালা এখানে পরাধীন রূপমূল। বাঙালির চিত্রকলা থেকে যে প্রশ্ন পড়বে, সিদ্ধিদাতা গণেশ, শোকার্ত, সিদ্ধার্থ, জগাইবাঁধের ছবিগুলো কে অঙ্কন করেছিলেন? অ্যান্সার, নন্দলাল বসু। দুই, কর্তা বাবা কার আত্মজীবনীমূলক রচনা? বাঙালি চিত্রশিল্পী শ্রী বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের আত্মজীবনীমূলক রচনা। তিন, হরিপুরা পট এর চিত্রকর কে? অ্যান্সার, হরিপুরা পট এর চিত্রকর নন্দলাল বসু। চার, পাটা শব্দটি কোন শব্দ থেকে এসছে? সংস্কৃত পটু শব্দ থেকে পাটা শব্দটি এসছে। রবীন্দ্রনাথ নিজে অলঙ্করণ করেছেন তার এমন দুটি ছোট বইয়ের নাম লেখো। রবীন্দ্রনাথ নিজে অলঙ্করণ করেছেন এমন দুটি বই হলো খাপছাড়া ও সে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। থ্যাংক ইউ ভেরি মাচ, কিপ ওয়াচিং মাই চ্যানেল অ্যান্ড মাই ভিডিও।